ওই মর্জিনা। বলো। আমি বুঝি না রে মর্জিনা, এ আমেরিকান গুলা এমন করে দেখ কেমনে চিজ খায়। চিজ দিয়ে বার্গারও খায় আবার। আমার তো দেখলে এক সার বমি আসে ঘুরে। তুমি হঠাৎ আবার তাদের নিয়ে পড়লা কেন? আরেকটা আছে বুঝছস নি, মেয়োনিজ। ওই দিন ফোনের মধ্যে দেখছি রে, এই জন্য মনে পড়লো আর কি। ওইটারে দেখলে না আমার না এক কেটে শরীর গিনগিন করে ওঠে। যেটা বলতে চাইতেছো ওইটাই বলো, এত কিছু পেছানো লাগবে না। প্যাসেরি তুই চুপ থাকতো। এটি কেমনে খায় ক? আসলেই না বিদেশিও খাওয়ান ভালো না, বুঝছস? খানা হয়েছে লাল গরুর মাংস আলু দিয়া, এডি হয়েছে খানা। ফুপি অন্য কথা বলো না প্লিজ। আমার বুঝছস বিদেশিও খাওয়ান একদমই পছন্দ না। এই কয়টা বাজে রে দেখতো? 11টা বাজে ফুপি। আয় হায় 11টা বাজে গেছে, সিঙ্গারা খাবি মর্জিনা? আরে শোন সেরি, সিঙ্গারার মধ্যে যদি কলিজা থাকে কি মজা যে লাগে। খিদা লেগে গেছে আজকে, কলিজা সিঙ্গারা খামু বুঝছস? আরে কি ফুপি, তোমার কি খাওয়া ছাড়া আর কোনো কথা নাই? আরে মর্জিনা তুই এরম করস কে রে? হ্যাঁ তোর লগে তো দেখি কোনো কথাই কন যায় না রে, তুই কেমন জানি ফুস করে উঠস। হ্যাঁ তোর কি হয়েছে রে? আমার আজকে একটু ভালো লাগতেছে না ফুপি। ওই তো ওই খাইলেই ভালো লাগবো তোর, দেখিস নে অর্ডার কর, অর্ডার কর, কি খাবি অর্ডার কর সব। আমি কেন অর্ডার দিব? তুমি খাবে, তুমি অর্ডার দাও। আচ্ছা আচ্ছা করমুনি, আমারটা আমি করমু, পরে কিন্তু চাইতে পারবি না কইয়া দিলাম আগে থেকেই। আরে ফুপি এটা তুমি কোন ফোন থেকে অর্ডার করতেছো? তুমি কি নতুন ফোন কিনছো নাকি আবার? হ্যাঁ তার ফুপাই আমার নতুন একটা ফোন কিনা দিছে রে আবার। ফোনটা তো সুন্দর আছে ফুপি। হ্যাঁ আমি জানি। জায়গা আমি মোমো আর সিঙ্গারা অর্ডার করতেছি। তাইলে দুপুরে কি খাওয়া যায় রে? বিকালেরটাও কি এখনই অর্ডার দিমু, না বিকালেরটা বিকালে অর্ডার করি? হ্যাঁ তাইলে গরম গরম খাইতে পারমু বুঝছস, মজাটাও বেশি লাগবো। আরে ফুপি এসব খাওয়া দাওয়ার কথা বাদ দাও না। আচ্ছা ফুপি তুমি আমাকে এটা বলো তো, যে ফুপার সাথে তোমার প্রথম দেখা কোথায় হয়েছিল? এটা কইতে না আমার শরম করে, যা তারপরেও কই, দাঁড়া শোন। তখন আমি কলেজে পড়ি। একদিন আমি কলেজ থেকে হেঁটে হেঁটে বাসায় যাচ্ছিলাম, হঠাৎ দেখি কি জানোস, কার বাসা থেকে জানি কি সুন্দর গরুর মাংসের গন্ধ, রান্নার গন্ধ বেরাইতেছে। তারপর তারপর ওই গ্রান শুকতে শুকতে আমি পৌঁছাইয়া গেলাম ওই বাড়িতে যেখানে থাকতো তোর ফুপ্পা। পরে ওই বাড়ির জানালা দিয়ে আমি কি দেখি জানোস? কি দেখছো ফুপি? আমার শাশুড়ি বইয়া বইয়া গরুর মাংস রাঁধতেছে। আহা কি সুন্দর গ্রান। আমি জানালা দিয়া ফুসকি মাইরা কই, খালাম্মা আমার একটু দিবেন, আপনার গরুর মাংসের গ্রান দিয়া তো পুরা এলাকাটা ফাটাই দিতাছেন। পরে ব্যাগ থেকে আমার একটা টিফিন বক্স বাইর কইরা বললাম, খালাম্মা আমার একটু দেন না। কি ফুপি তুমি একজনের বাসার জানালা দিয়ে এইভাবে তরকারি চাইলা? আরে সেরি তখনকার যুগে আমাকে মধ্যে অনেক আন্তরিকতা ছিল বুঝছস। তারপরে কি তোমাকে দিছে? না দেয় নাই, আমার মুখের উপরে জানালাটা লাগাই দিছিল জানোস না। আয় হায় তারপর কি হয়েছিল ফুপি? তখন থেকে আমার শাশুড়ি আমার লগে শয়তানি শুরু করে দিয়েছিল জানোস। আরে সেরি হাসিস না, শোন পুরা কথা। আমিও কম না জানোস না, ওই দিনই ঠিক করছি যে এই বাড়িতে যদি কোনো পোলা থাকে ওই পোলার কাছে আমি বিয়া বলবো। কি? আর প্রত্যেক দিন ওই পোলার মা মানে আমার শাশুড়ির হাতের মজার মজার রান্না খামো। তারপর তারপর কি হইলো? এরপর থেকে প্রতিদিন কলেজ থেকে আসার সময় আমি ওই পাকের ঘরের জানালা দিয়া ফুসকি মারতাম আর আমার শাশুড়ির কাছে তরকারি চাইতাম। তারপর একদিন আমার শাশুড়ি বিরক্ত হইয়া দেখি পোলারে ডাকতেছে, মানে তোর ফুপারে ডাকতেছে বুঝছস।
কয় কি ওই রাতুল তুই কই এইদিকে আয়, আজকে সেমডির খবর আছে বুঝছস। আমি দেখি কি জানোস, তোর ফুবাই দৌড়াই দৌড়াই আইতাছে হাতে লাঠি লইয়া। আর তখনই আমাদের প্রথম দেখা। ও আচ্ছা, তাহলে এইভাবে দেখা হয়েছে তোমার আর ফুপার। নে আর জিজ্ঞেস না তো, আমার শরম করতেছে সত্যি সত্যি কিন্তু এবার। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা বলো তো ফুপি, ফুপা তোমাকে প্রপোজ করলো কিভাবে? আরে তোর ফুপাই আমারে প্রপোজ করে নাই তো, আমি তোর ফুপারে প্রপোজ করছিলাম। জানোস কেমনে করছিলাম? কিভাবে করছিলা? তোর ফুপাই তখন ইউনিভার্সিটিতে পড়ে বুঝছস। এই তোর সাসাদের নিয়ে আমি গেছি জানোস, ভার্সিটির সামনে দাঁড়াই রইছি, তোর বাপও আসিল। তারপর দেখি অনেকক্ষণ পরে ওই বেটা বেড়েছে। জানোস না মরজি না, ওই বেটারে যে কি হ্যান্ডসাম লাগতাছিল। আমি দেখাই যাইয়া কলারটা ধইরা কই আই বেটা আই লাভ ইউ। কি হ দেই তোর ফুপাই কথাই কয় না, জানোস কথাই কয় না। তখন আমি তারে রাগ দেখা কইলাম আই লাভ ইউ টু ক, আই লাভ ইউ টু ক কইলাম। ও মাই গড, বেটাই দেখি কিছুই কয় না। পরে তোর চাচারাও আইলো আমার লগে, তাকে দেখা দেখি বেটাই কাঁদতাছে ডরে বুঝছস। পরে আমি কই না এমনি তো বেটার মুখ থেকে বাইর করা যাইবো না, পিঠের মধ্যে ধইরা অনেকক্ষণ দুরুম দুরুম কিলাইলাম তোর ফুবারে বুঝছস। কিলাইতে কিলাইতে একটা সময় যাইয়া দেখি বেড়াই কইতাছে আই লাভ ইউ টু। তখন আমি যাইয়া কনফার্ম হইলাম যে না তোর ফুবাইও আমারে অনেক ভালোবাসে বুঝছস। তুই আর আমারে জিজ্ঞাস না তো, আমার শরম করতেছে। তারপর জানো তোর ফুপারে আমি চিঠি লিখতাম। ফুপা তোমাকে চিঠির উত্তর দিত ফুপি? না বেটাই প্রথমে প্রথমে চিঠির উত্তর দিত না, তারপরে চিঠির মধ্যে লেখা দিছিলাম যে কিলের কথা কি ভুলে গেছস, মনে নাই? উত্তর না দিলে আবার দিমু বেটারে। এরপর দেহি রেগুলার চিঠির উত্তর দেয়। হ্যাঁ না রে তোর ফুপাই আমারে অনেক ভালোবাসতো বুঝছস, আমার জন্য পাগল আছিল। ফুপি এটা কোনো লাভ স্টোরি না, ক্রাইম পেট্রোলের কোনো এপিসোড মনে হইতাছে। আর তোর ফুপাই আমারে অনেক কিছু খাওয়াইতো রে। আমি তো তোর ফুপার প্রেমে পড়ার পর থেকেই পড়ালেখা সব ডিসকোয়ালিফাই কইরা দিছি। কি করতাম জানোস না, কলেজের নাম কইরা বাইর হইতাম, তোর ফুপাও আমাকে নাস্তা খাওয়াইতো, চটপটি ফুচকা সিঙ্গারা খাওয়াইতো, কত কিছু খাওয়াইতো রে। তবে জানোস তোর ফুপার বাসায় যাইয়া ভাত তরকারি খাইয়া আইতাম দুপুর বেলা। কি? আর আমার শাশুড়ি ডরাইতো বুঝছস, হ্যার পোলারে আবার যদি মারি এই ডরে আমারে একের পর এক মজা কইরা রাইন্দা রাইন্দা খাওয়াইতো। প্রত্যেক দিন দুপুর বেলায় তোর ফুপাগো বাসায় আমি খাইতাম। কিন্তু জানোস রাইতে অনেক মিস করতাম রে। রাতে কি তুমি ফুপারে মিস করতা? আরে না তোর ফুপারে মিস করতাম না, মিস করতাম কি জানোস আমার শাশুড়ির হাতে রান্না করা তরকারি গুলারে। কি? ভাবতাম রাইতেও যদি খাইতে পারতাম কি মজা হইতো। তুই জানোস কষ্টে ফুপাই ফুপাই কাঁদছি সারা রাত, যে রাইতে কবে খাইতে পারো। পরে চিন্তা করলাম না এই শালারে তো বিয়া করতেই হইব, বিয়া না করলে তো আমি রাইতে খাইতে পারুম না। পরে বিয়ের প্রপোজাল কে দিল, মানে বিয়েটা কেমনে হইলো তোমাদের? তারপর দিন সকাল বেলায় তোর বাপ চাচারে নিয়ে গেছি বেডার বাড়ির সামনে বুঝছস। বাড়ির সামনে গিয়ে তোর ফুপারে ডাক দিছি, এই এইদিকে আসো তোমার সাথে কথা আছে। আমি বললাম তুমি আমাকে বিয়ে করবে। তারপর ফুপা কি বলে, ফুপা রাজি হয়েছিল। তোর ফুপাই দেখি একটা কথাও কয় না, চুপ করে রয়েছে বেড়ায়। পরে আমি বললাম ও গো তুমি কথা বলছো না কেন, কিছু তো বলো, তুমি আমারে বিয়ে করবে না? শোনো আমি শুধু দুপুরে না আমি রাত্রেও তোমার মায়ের হাতে রান্না খেতে চাই। তাও কথা কয় না। পরে এমন জিদ উঠলো রে, পরে আমি তোর চাচারা তোর বাপে সবাই মিলা ঘাট দেয় ধইরা পিঠের মধ্যে দুরুম দুরুম দিছি কয়টা। আহারে আবার মারছো তোমরা? আরে হন কেলানির পরে দেখি বেড়ে আস্তে আস্তে করে কইতাছে বিয়া করমু। এরপরে তোর ফুপা রাজি আমিও রাজি, তো কি একারগা কাজি তো হইয়া গেল আমাগর দুইজনের মধ্যে বিয়া। ফুপি এবার চুপ করো, মাফ চাই তোমার কাছে, তোমার লাভ স্টোরি আর শুনতে চাই না। এটা কোনো লাভ স্টোরি হইলো?
মর্জি না আর জিগাইস না, আমার শরম করে। আমার এগুলা কইতে শরীর কেমন জানি করে। তুমি একটা ডেঞ্জারাস গার্লফ্রেন্ড ছিলা ফুপি। It's the motherfucking Eagle Double G. Snoop Dogg.